হে গাইস, এখন আমি আছি খুলনা। বেশ কিছুদিন খুলনা এক্সপ্লোর করার পরে এখন আমি খুলনা থেকে ট্রেনে করে যশোর যাব। এখন আমি আছি খুলনা স্টেশনে। যাবার পথে খুবই চমৎকার দৃশ্য দেখব। আসলে যারা ট্রেন জার্নি করেছে তারা আসলে গেলে বোঝে যে ট্রেনে গেলে কি কি দেখা যায়। তো সেটাই আজকে আমার সাথে দেখবেন। এখন হচ্ছে সকাল 8:30 বাজে। আমি সকাল সকাল বের হয়ে পড়েছি। এখন আছি হচ্ছে খুলনা স্টেশনে। খুলনা স্টেশন থেকে সকাল 9টায় ছেড়ে যাবে চিত্রা এক্সপ্রেস। আমি এখান থেকে 2টা টিকিট নিয়ে নিলাম। আমরা 2 বন্ধু আছি। তো পার টিকিটে খরচ পড়লো হচ্ছে 70 টাকা। টিকিট নেওয়ার পর আমরা প্ল্যাটফর্মে চলে আসলাম। তো খুলনা স্টেশনটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানের ওয়েদারটা সব থেকে বেশি আমার ভালো লাগছে। প্ল্যাটফর্মে এখনও ট্রেন এসে দাঁড়ায় নাই, একদম চমৎকার পরিবেশ। আর সব থেকে বড় কথা হচ্ছে যে খুলনা স্টেশনটা খুবই সবুজের মাঝখানে। এখানে প্রচুর পরিমাণে সবুজ গাছপালা ঘাস আছে এবং সেই সাথে আজকের ওয়েদারটা এত চমৎকার যে বলে বোঝানো যাবে না। স্টেশনে ঢোকার পর থেকে আমি জাস্ট অপেক্ষা করতেছিলাম যে ট্রেন তাড়াতাড়ি না আসুক, কিন্তু কপাল খারাপ, ট্রেন আমাদের চলে এসেছে। এই যে যেটা দেখতে পাচ্ছেন চিত্রা এক্সপ্রেস, এটাতে করে আমরা যাব যশোর এবং ট্রেন মাত্র প্ল্যাটফর্মে ঢুকলো। আমাদের ট্রেন অলরেডি চলে এসেছে। এই যে চিত্রা এক্সপ্রেস, এটা 9টায় ছাড়বে এবং এটাতে করে আমরা যশোর যাব। ওকে, এখন আমাদেরকে হচ্ছে কি আমাদের বগি খুঁজতে হবে। টিকিট কাউন্টার থেকে বলছিল হচ্ছে কি বর্গীর জ বগিতে উঠতে হবে। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আমরা বর্গীর জ বগি পাইলাম। বগির ভিতরে এখন যাই। যাই হোক, বগিটা খুবই চমৎকার। এর আগে এক ট্রেনে গেছিলাম ভাই, যে লোকাল ট্রেনের যে বগি, ওইটার ভিতরে আসলে বসা যায় না, মানুষজন খুব বেশি আনাগোনা থাকে মানুষজনের। তো যাই হোক, একদম অন টাইমেই গাড়ি ছাড়ছে, মানে হচ্ছে 9টা বাজে। এখন স্টেশন থেকে আমরা বের হচ্ছি। আর মূল কথা হচ্ছে কি স্টেশনের সৌন্দর্য দেখে আমার কাছে খুব ভালো লাগছে, এই একটা বিষয় যে। আর আজকের ওয়েদারটা জাস্ট জোশ ছিল, এই জন্য আরও চমৎকার লাগছে। ট্রেন ছাড়ছে অনেকক্ষণ হয়েছে, ট্রেন ছাড়ার 5 মিনিটের মধ্যেই যে টিটিরা এসে হাজির, এনারা এসে এখন টিকিট দেখবে। আমার একটু শখ যে টিকিট ছাড়া ট্রেনে উঠলে কেমনে ফাইন ধরে সেটা দেখার, সেটা অন্য কোনো ভিডিও দেখাবো না। যে টিটিরা দেখলো, এখানে এক পুলিশ ছিল, সে আমার ক্যামেরা দেখে আবার একটু বলছে যে কি ক্যামেরা কিসের জন্য। তো তারা বললাম কি যে এই জন্য। খুলনা থেকে যশোর পর্যন্ত যাওয়ার যে রাস্তাটা আছে, এই রাস্তাটা আমরা একটু এক্সপ্লোর করব, কারণ এমনিতেই ট্রেনের জার্নি খুবই চমৎকার হয়। ট্রেন থেকে এমন সব জিনিস দেখা যায় যা আসলে বাস থেকে দেখা যায় না। মানে একদম ফসলের মধ্যে দিয়ে, সবুজের মধ্যে দিয়ে, পাহাড়ের মধ্যে দিয়ে যায় এরা। বিশেষ করে চট্টগ্রামের ট্রেনগুলো কিংবা সিলেটের ট্রেনগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তবে এইখানের আজকের ওয়েদারটা, আমি কিন্তু বারবারই বলতেছি যে আজকের ওয়েদারটা খুবই জোস এবং আপনারা নিজেরাই দেখেন যে কি চমৎকার ওয়েদার। আর এই শটটা নিচে হচ্ছে গিয়ে আমার অ্যাকশন ক্যামেরা দিয়া, ড্রোন থাকলে অবশ্য আরও ভালো হইতো। তো আপনারা জাস্ট দেখেন যে কি সুন্দর, মানে মেঘগুলো থোকায় থোকায় সব মিলে আসলে আমার কাছে খুবই অস্থির লাগছে। তো আমার এই জার্নিটা খুবই ভালো ছিল, আপনাদেরকে খুবই চমৎকার চমৎকার কিছু ফুটেজ দেখাইতে পারছি। আর সবথেকে বড় কথা হচ্ছে এখন ধানের সিজন। আপনারা যদি ট্রেনে বাসে যাতেই ভ্রমণ করেন না কেন, দেখবেন কি যে মাঠের দুই ধারে একদম শুধু ধান আর ধান। তো এটা ভালো লাগে, খুব চমৎকার লাগে। তো যাত্রাপথে আমি একটু ট্রেনের গতিটা মাপটা দেখি যে কী অবস্থা। এখানে মোটামুটি 75 অ্যারাউন্ড এরকম করতে হবে। খুলনা থেকে যশোরে আসার পথে প্রায় 3টা স্টেশনে থামছে। তো যাই হোক, মোটামুটি 1 ঘন্টার মতো লাগছে আমাদেরকে খুলনা থেকে যশোর আসতে। তো ট্রেন এখন থামবে প্ল্যাটফর্মে, সবাই দাঁড়িয়ে আছি নামার জন্য। ওকে, নেমে গেলাম। খুবই চমৎকার একটা জার্নি ছিল। আপনাদেরকে হয়তো বেশি কিছু দেখাইতে পারি নাই, তবে এই যে ন্যাচারাল যে জিনিসগুলো, এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে, যার কারণে আপনাদেরকে এই জিনিসগুলো দেখাইলাম যে শর্ট একটা ট্রেন জার্নি। তো এখন আমি আছি হচ্ছে গিয়ে যশোর স্টেশনে এবং এখান থেকে আমরা বের হয়ে একটু যশোরের দিকে যাব। এখানে যশোরের একদিন স্টে করব এবং যশোরের নানান জিনিসপাতি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। পরবর্তী ভিডিওগুলো যশোরের নানান প্লেস নিয়ে হবে। আজকের মতো বিদায়।